চন্দ্রমল্লিকা বা ক্রিস্যান্থেমাম ওয়ান অফ মাই ফেভারিট ফ্লাওয়ার্স। শীতের বাগানে ক্রিস্যান্থেমাম না থাকলে মনে হয় না যে বাগান পরিপূর্ণ হয়। তো আমার একটি খুব প্রিয় ফুল এই ক্রিস্যান্থেমাম। কীভাবে ক্রিস্যান্থেমাম পরিচর্যা করি আর এত পরে লাগিয়েও আমি কীভাবে এত সুন্দর ফুল পেয়েছি এ নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আমি কাটিং থেকে কিছু গাছ নিয়েছি আর নার্সারি থেকে কিছু নতুন ভ্যারাইটিস নিয়ে এসেছি। কাটিং থেকে খুব সহজে কীভাবে চন্দ্রমল্লিকা করা যায় এরও একটা ভিডিও আমি দিব, এখনও দেওয়া হয়নি। ওতে গাছগুলো এতটুকু করেছি, ডিএপি দিয়েছি আর খোল ভাজা পানি দিয়েছি, যেটা আমি প্রত্যেক শীতকালীন গাছে সবজি ফুল সব গাছে দিয়ে থাকি। এই গাছগুলোতে এখন কুড়ি চলে এসেছে। আমি মূলত আগে লাগাতে পারিনি। এই গাছগুলো লাগিয়েছি অক্টোবরের শেষে। তো পর্যায়ে খেয়াল রাখতে হবে গাছের মধ্যে যে পাতাগুলো শুকিয়ে যায়, পাতাগুলো সবসময় ফেলে দিতে হবে, ছেড়ে ফেলে দিতে হবে, কারণ এই পাতা থেকে ফাঙ্গাস লাগতে পারে, যেটা পুরো গাছ মারাও যেতে পারে। আর কুড়ি আসলে মনে রাখতে হবে গাছে অবশ্যই গাছের গোড়ায় পানি দিতে হবে নিয়মিত, শুকনো রাখা যাবে না। আর অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, বিভিন্ন পোকা কীটনাশক স্প্রে করতে হবে, কারণ এগুলোর মধ্যে লেদা পোকা বা অন্যান্য পোকা ধরে কুড়ি খেয়ে ফেলে। তাই এই দিকটাও আমাদের প্রত্যেক সপ্তাহে একবার করে কীটনাশক স্প্রে করলে আর এই সমস্যাটা থাকে না। আর আরেকটা বিষয় হলো ক্রিস্যান্থেমাম বা চন্দ্রমল্লিকা গাছ জাকড়া হয়, তো ফুলগুলো বড় সাইজের হয়, তো হেলে দুলে পড়ে যাওয়ার জন্য 4 সাইড দিয়ে একটু খুঁটি দিয়ে বেঁধে দিতে হবে, যাতে এদিক সেদিক না পড়ে বা ফুলগুলো সৌন্দর্য ঠিক থাকে। এর জন্য আমাদের একটু খুঁটি দিয়ে 4 সাইডে খুঁটি দিয়ে ভালো করে কোনো সুতো দিয়ে বা গুণ দিয়ে বেঁধে দিতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগে, ফুল নষ্ট হয় না। তো ক্রিস্যান্থেমাম কিন্তু অনেক দিন থাকে, ফুটলে প্রায় 1.5 মাস অথবা 2 মাস এরকম থাকে। আমার এই ফুলগুলো এখন ফোটা শুরু হয়েছে, অনেক দিন থাকবে। চন্দ্রমল্লিকা বৃষ্টি সহ্য করতে পারে না, প্রচুর বৃষ্টি কখনোই সহ্য করে না, তাই বৃষ্টির পানি থেকেও গাছকে সংরক্ষণ করতে হবে। এইভাবে আমি গাছের পরিচর্যা করি এবং প্রচুর ফুল পাই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।